দিনও শেষ হয়ে এলো আধার এলো ধরণী আর বেয়ে কাজ নাই তরণী হাগো এ কাদের দেশে বিদেশি নামিনু এসে তাহারে সুধানু হেসে যেমনি অমনে কথা না বলে ভরা ঘর ছল চলি নত মুখে গেল চলি তরুণী এ ঘাটে বাঁধিব মোর তরণী নামিছে নীরব ছায়া ঘন বন শয়নে এদেশ লেগেছে ভালো নয়নে স্থির জলে নাহি সাড়া পাতাগুলি গতি হারা পাখি যত ঘুমে সারা কাননে শুধু এ সোনার সাঁঝে কলস কাঁদিয়া বাজে কাঁকনে এদেশ লেগেছে ভালো নয়নে ঝলিছে মেঘের আলো কনকের ত্রিশূলে দেউটি জ্বলিছে দূরে দেউলে শ্বেত পাথরেতে গড়া পথখানি ছায়া করা ছেয়ে গেছে ঝরে পড়া বকুলে সারি সারি নিকেতন বেড়া দেওয়া উপবন দেখে পথিকের মন আকুলে দেউটি জ্বলিছে দূরে দেউলে রাজার প্রাসাদ হতে অতি দূর বাতাসে ভাসিছে পূরবী গীতি আকাশে ধরণী সমুখ পানে চলে গেছে কোনখানে পরাণ কেন কে জানে উদাসে ভালো নাহি লাগে আর আসা যাওয়া বারবার বহু দূর দুরাশার প্রবাসে প্রবাসী রাগিনী বাজে পূরবী রাগিনী বাজে আকাশে কাননে প্রাসাদ চুড়ে নেমে আসে রজনী আর বে কাজ নাই তরণী যদি কোথা খুঁজে পাই মাথা রাখিবার ঠাঁই বেচা কেনা ফেলে যাই তখনই যেখানে পথের বাঁকে গেল চলি নত আঁখে ভরা ঘট লয়ে কাঁখে তরুণী এই ঘাটে বাঁধো মোর তরণী কেবল এসব ফেলে যাবি মরণ হাতে ধরবে যাবে জীবনে তুই যা নিয়েছিস মরণে সব নিতে হবে এই ভরা ভাণ্ডারে এসে শূন্য কি তুই যাবি শেষে নেবার মতো যা আছে তোর ভালো করে নে তুই তবে আবর্জনার অনেক বোঝা জমিয়েছিস রে নিরবধি বেঁচে যাবি যাবার বেলা ক্ষয় করে সব যাস রে যদি এসেছি এই পৃথিবীতে হেথায় হবে সেজে নিতে রাজার বেশে চল রে হেসে মৃত্যু পারের সে উৎসবে কৃষ্ণকলি আমি তারেই বলি কালো তারে বলে গাঁয়ের লোক মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হয়ে এলে ডাকতেছিল শ্যামল দুটি গাই শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পালে হালি যুগল ঘুরু শুনলি বারিক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ডুবে বাতাস এলো হঠাৎ ধেয়ে ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়েছিলে একা মাছের মাছে আর ছিল না কেউ আমার পানি দেখলে কি না চেয়ে আমি জানি আর জানি সেই মেয়ে কালো
বার্তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসি শান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে, এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসেছিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ করি আমি তারই বলি, আর যা বলে বলুক অন্য লোক, দেখেছিলেন ময়না পাড়ার মাঝে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পারে দেয়নি তোলে বাস, লজ্জা পাবার পাইনি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। আজিয়ে প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণীর বাসনা প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল শরীর, গরজে উঠিছে দারুণ রোষে। খেথায় হোথায় পাগলের প্রায় খুঁড়িয়া খুঁড়িয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন, ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন, লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আঁধার কিসের পাষাণ, উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর। আমি ঠালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশু এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণে ঠালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গে কল কল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোরে কি কারাগার ঘোর, ভাং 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 কারা আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। ধুপি বেজে ওঠে ডিম ডিম রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে। পূর্ণিমা চন্দ্রের জ্যোৎস্না ধারায় সান্ধ্য বসুন্ধরা তন্দ্রা হারায়, তাল গাছে পল্লব জয়, চঞ্চল হিল্লোলে কল্লোলময়, আম্রের মঞ্জুরি গন্ধ বেলায়, চম্পার সৌরভ শূন্যে মেলায়, দান করে কুসুমিত কিংশুক বন, সাঁওতাল কন্যার কর্ণভূষণ। অতি দূরে প্রান্তরে শৈল চূড়ায় মেঘেরা চিনাংশুক পতাকা ওড়ায়, ওই শুনি পথে পথে হৈ হৈ ডাক, বংশীর সুরে তালে বাজে ঠোলে ঠাক,
নন্দিত কণ্ঠের হাস্যের রোল অম্বার তলে দিল উল্লাস দোল। ধীরে ধীরে সরবরি হয় অবসান, উঠিল বিহঙ্গের প্রত্যুষ গান। বনুচূড়া রঞ্জিল স্বর্ণলেখায়, পূর্বদিকান্তের প্রান্তরেখায়। বনুচূড়া রঞ্জিল স্বর্ণলেখায়, পূর্বদিকান্তের প্রান্তরেখায়, পূর্বদিকান্তের প্রান্তরেখায়। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। বনের পাখি বলে খাঁচার পাখি ভাই, বনেতে যাই দোহে মিলে। খাঁচার পাখি বলে বনের পাখি ভাই, খাঁচায় থাকি নিরিবিলে। বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব, খাঁচার পাখি বলে হাই আমি কেমনে বনে বাহিরিব। বনের পাখি গাহে বাহিরে বসি বসি, বনের গান ছিল যত। খাঁচার পাখি পড়ে শিখানো বলে তার, দোহার ভাষা দুই মত। বনের পাখি বলে খাঁচার পাখি ভাই, বনের গান গাও দেখি। খাঁচার পাখি বলে বনের পাখি ভাই, খাঁচার গান লহ শিখি। বনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই, খাঁচার পাখি বলে হায় আমি কেমনে বনু গান গাই। বনের পাখি বলে আকাশ ঘন নীল, কোথাও বাধা নাই তার। খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি, কেমনে ঢাকা চারিধার। বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে। খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে, বাঁধিয়া রাখো আপনারে। বনের পাখি বলে না সেথা কোথা উড়ি বাড়ি পাই, খাঁচার পাখি বলে হায় মেঘে কোথায় বসিবার ঠাই। এমনি দুই পাখি দোহারে ভালোবাসে, তবুও কাছে নাহি পায়। খাঁচার ফাঁকে ফাঁকে বুঝিতে নাহি পারে, নীরবে চোখে চোখে চায়। দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বুঝাতে নারে আপনায়। দুজনে একা একা ছাপটি মরে পাখা, কাতরে কহে কাছে আয়। বনের পাখি বলে না কবে খাঁচায় রুধি দিবে দ্বার, খাঁচার পাখি বলে হায় মোর শকুতি নাহি উড়িবার। কলকাতা, সালটা 1918। ঠিক আজকের মতোই সেদিনও ছিল শিরশিরানি ঠান্ডা। রবি ঠাকুর শান্তিনিকেতন থেকে রানুকে চিঠি লিখলেন, খুব বেদনার সময়, তুমি যখন তোমার সরল এবং সরস জীবনটি নিয়ে খুব সহজে আমার কাছে এলে এবং এক মুহূর্তে আমার স্নেহ অধিকার করলে, তখন আমার জীবন আপন কাজে বল পেলে। আমি প্রসন্ন চিত্তে আমার ঠাকুরের সেবায় লেগে গেলুম, কিন্তু তোমার প্রতি স্নেহে যদি আমাকে বল না দিয়ে দুর্বল করত, আমাকে মুক্ত না করে বদ্ধ করত, তাহলে আমার প্রভুর কাছে আমি তার কি জবাব দিতুম। তোমাকে আমার কাছে পাঠিয়ে আমার ঠাকুর আমাকে আরও বেশি বল দিয়েছেন, তুমিও তেমনি বল পাও। আমি কেবল এই কামনা করছি তোমার ভালোবাসা তোমার চারিদিকে সুন্দর হয়ে বাধা মুক্ত হয়ে ছড়িয়ে থাক। তোমার মন ফুলের মতো মাধুর্যে পবিত্রতায় পূর্ণ বিকশিত হয়ে তোমার চতুর্দিকে আনন্দিত করে তুলুক।
আমি তোমাকে যখন পারবো চিঠি লিখব, কিন্তু চিঠি যদি লিখতে দেরি হয়, লিখতে যদি নাও পারি, তাতেই বা এমন কি দুঃখ। তোমাকে যখন স্নেহ করি তখন চিঠির চেয়েও আমার মন তোমার ঢের বেশি কাছে আছে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার পরে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা কর হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। বলো তারে বলো, এতদিনে তারে দেখা হলো, তখন বর্ষণ শেষে ছুঁয়েছিল রৌদ্র এসে উন্মিলিত গুলমোহরের থলো। বনের মন্দির মাঝে তরুর তম্বুরা বাজে, অনন্তের উঠে স্তব গান, চোখে জল বহে যায় নম্র হল বন্দনায় আমার বিস্মিত মন প্রাণ। দেবতার বর কত জন্ম কত জন্মান্তর, অব্যক্ত ভাগ্যের রাতে লিখেছে আকাশপাতে এ দেখার আশ্বাস অক্ষর। বলো আজি তারে চিনিলাম তোমারে আমারে, হে অতিথি চুপে চুপে বারম্বার ছায়া রূপে এসেছ কম্পিত মোর দ্বারে। কত রাত্রে চৈত্র মাসে প্রচ্ছন্ন পুষ্পের বাসে কাছে আসা নিঃশ্বাস তোমার স্পন্দিত করেছ জানি, আমার গুণ্ঠনখানি কাঁদাইছে সেতারের তার। বলু তারে আজ অন্তরে পেয়েছি বড় লাজ, কিছু হয় নাই বলা, বেঁধে গিয়েছিল গলা, ছিল না দিনের যোগ্য সাজ। আমার বক্ষের কাছে পূর্ণিমা লুকানো আছে, সেদিন দেখেছ শুধু অমা। দিনে দিনে অর্ঘ মম পূর্ণ হবে প্রিয়তম, আজি মোর দৈন কর ক্ষমা। কবিবর কবি কোন বিস্মৃত বরষে, কোন পুণ্য আষাঢ়ের প্রথম দিবসে লিখেছিলে মেঘদূত মেঘমন্দ্র শ্লোক, বিশ্বের বিরহী যত সকলের শোক রাখিয়াছে আপন আধার স্তরে স্তরে, সঘন সঙ্গীত মাঝে পুঞ্জীভূত করে।
সেদিন সে উজ্জয়িনী প্রাসাদ শিখরে কিনা জানি ঘন ঘটা বিদ্যুৎ উৎসব উদ্যাম পবন বেগ গুরু গুরু গম্ভীর নির্ঘোষ সেই মেঘ সংঘর্ষে জাগায় তুলিয়াছিল সহস্র বর্ষে অন্তর গুহ বাস পাকুন বিচ্ছেদ ক্রন্দন একদিনে ছিন্ন করি কালের বন্ধন সেই দিন ঝরে পড়েছিল অবিরল চিরদিবসের যেন রুদ্ধ অশ্রুজল আর্দ্র করি তোমার উদার শ্লোক রাশি। মনে তো ছিল তোমারে বলি কিছু, যেই কথা আমি বলিনি আর কারে। সেদিন বনে মাধবী শাখা নিচু ফুলের ভারে ভারে, বাঁশিতে লই মনের কথা তুলি বিরহ ব্যথাবৃন্ত হতে ভাঙা, গোপন রাতে উঠেছে তারা পুতুলি সুরের রঙে রাঙা। শিরিষ বন নতুন পাতা ছাওয়া মরমরিয়া কহিল গাহু গাহু, মধুমালতী গন্ধে ভরা হাওয়া দিয়েছে উৎসাহ। পূর্ণিমাতে জোয়ারে উছলিয়া নদীর জল ছলছলিয়া উঠে, কামিনী ঝরে বাতাসে বিচলিয়া ঘাসের পরে লুটে। সে মধুরাতে আকাশে ধরাতলে কোথাও কিছু ছিল না কৃপণতা, চাঁদের আলো সবার হয়ে বলে যত মনের কথা। মনে হলো যে নীরবে কৃপা যাচে, যা কিছু আছে তোমার চারিদিকে। সাহস ধরি গেলেম তব কাছে, চাহিনু অনিমিখে। সহসা মন উঠিল চমকিয়া, বাঁশিতে আর বাজিল না তো বাণী, গহন ছায়ে দাঁড়ানো থমকিয়া হেরিনু মুখখানি। সাগর শেষে দেখেছি একদিন, মিলিছে সেথা বহু নদীর ধারা, ফেনিল জল দিক সীমায় লীন অপারে দিশাহারা। তরণী মোর নানা স্রোতের টানে অবধ সম কাঁপিছে থরথরি, ভেবে না পাই কেমনে কোনখানে বাঁধিব মোর তরি। তেমনি আজি তোমার মুখে চাহি, নয়ন যেন কূল না পায়ে খুঁজি, অভাবনীয় ভাবেতে অবগাহী তোমারে নাহি বুঝি। মুখেতে তব শ্রান্ত কি আশা, শান্তি এ কি গোপন এ কি প্রীতি, বাণীবিহীন এ কি ধ্যানের ভাষা, এ কি সুদূর স্মৃতি। নিবিড় হয়ে নামিল মোর মনে স্তব্ধ তব নীরব গভীরতা, রহিনু বসি লতা বিতান কোণে কহিনি কোনো কথা। কথা ছিল এক তরিতে কেবল তুমি আমি, যাব অকারণে ভেসে কেবল ভেসে, ত্রিভুবনে জানবে না কেউ আমরা তীর্থগামী। কোথায় যেতেছি কোন দেশে সে কোন দেশে, কুলহারা সেই সমুদ্র মাঝখানে, শোনাবো গান একলা তোমার কানে। ছেউয়ের মতন ভাষা বাঁধন হারা আমার সেই রাগিনী, শুনবি নীরব হেসে। আজও সময় হয়নি কি তার, কাজ কি আছে বাকি, ও গই যে সন্ধ্যা নামে সাগর তীরে, মলিন আলোয় পাখা মেলে সিন্ধু পারের পাখি। আপন কুলার মাঝে
সবাই এলো ফিরে, কখন তুমি আসবে খাটের পরে, বাঁধন টুকু কেটে দেবার তরে, অস্ত রবির সেই শালটির মতো, তরি নিশীথ মাঝে যাবে নিরুদ্দেশে, তরি নিশীথ মাঝে যাবে নিরুদ্দেশে। মনে পড়ছে সেই দুপুর বেলাটি, ক্ষণে ক্ষণে বৃষ্টিধারা ক্লান্ত হয়ে আসে, আবার দমকা হাওয়া তাকে মাতিয়ে তোলে। ঘরে অন্ধকার, কাজে মন যায় না, যন্ত্রটা হাতে নিয়ে বর্ষার গানে মল্লারির সুর লাগালিম। পাশের ঘর থেকে একবার সে কেবল দুয়ার পর্যন্ত এলো, আবার ফিরে গেল, আবার একবার বাইরে এসে দাঁড়ালো, তারপরে ধীরে ধীরে ভেতরে এসে বসল। হাতে তার সেলাইয়ের কাজ ছিল, মাথা নিচু করে সেলাই করতে লাগলো। তারপরে সেলাই বন্ধ করে জানলার বাইরে ঝাপসা গাছগুলোর দিকে চেয়ে রইল। বৃষ্টি ধরে এলো, আমার গান থামলো, সে উঠে চুল বাঁধতে গেল। এইটুকু ছাড়া আর কিছুই না, বৃষ্টিতে গানিতে অকাজে আধারে জড়ানো কেবল সে একটি দুপুরবেলা। ইতিহাসে রাজাবাদশার কথা, যুদ্ধ বিগ্রহের কথা সস্তা হয়ে ছড়াছড়ি যায়, কিন্তু একটি দুপুরবেলার ছোট একটু কথার টুকরো দুর্লভ রত্নের মতো কালের কৌটোর মধ্যে লুকানো রইল। দুটি লোক তার খবর জানে। আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে? তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলো কিসের মরণ দশা ধরেছিল 35 বছর বয়সে। 25 বছর বয়সের সঙ্গে ছিল তার রেষারেষি। দেখলেন তুমি মহোদাশয় বটে, জিতিয়ে দিলে তাকে। নিজের কথা বলি, বয়স আমার অল্প, একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া, তাই জেনে পুলক লাগতো আমার দেহে। ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি, আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে। অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমাকে দোহাই দি, একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি, বড় দুঃখ তার, তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকেও কোথাও, কেমন করে প্রমাণ করবে সে? এমন কজন মেলে যারা তা ধরতে পারে? কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে, মন যায় না সত্যের খোঁজে, হামরা বিকিয়ে যাই মরিচিকার দামে। কথাটা কেন উঠল তা বলি, মনে করো তার নাম নরেশ। সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো। এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না, না করব যে
এমন জোর কই? একদিন সে গেল বিলেতে, চিঠিপত্র পাই কখনো বা, মনে মনে ভাবি রাম রাম, এত মেয়েও আছে সে দেশে, এত তাদের ঠেলা ঠেলি ভিড়, আর তারা কি সবাই অসামান্য, এত বুদ্ধি, এত উজ্জ্বলতা, আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশসেনকে, স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে। গেল মেলে চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে, বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে, সে যেখানে উর্বশী উঠেছে সমুদ্র থেকে, তারপরে বালির পরে বসল পাশাপাশি, সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ, আকাশে ছড়ানো নির্মল সূর্যালোক। লিজি তাকে খুব আস্তে আস্তে বললে, হেই সেদিন তুমি এসেছ, দুদিন পরেই যাবে চলে, ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে, দুর্লভ মূল্যহীন, কথা বলবার কি অসামান্য ভঙ্গি। সেই সঙ্গে নরেশ লিখেছে, কথাগুলো যদি বানানো হয় দোষ কি, কিন্তু চমৎকার, হীরে বসানো সোনার ফুল কি সত্য, তবু কি সত্য নয়, বুঝতেই পারছো একটা তুলনার সংকেত, ওর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিঁধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে, মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই, এমন ধন নেই আমার হাতে। ওগো ওগো, না হয় তাই হলো, না হয় ঋণী রইলেম চিরজীবন, পাই পড়ি তোমার একটা গল্প লেখো তুমি শরৎবাবু, নিতান্ত সাধারণ মেয়ের গল্প, যে দুর্ভাগিনীকে দূরের সঙ্গে পাল্লা দিতে হয় অন্তত 5-7 জন অসামান্যার সঙ্গে, অর্থাৎ সপ্তরথিনীর মার। বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে, হার হয়েছে আমার, কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে। পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে, ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে, তাকে নাম দিও মালতী, ওই নামটা আমার, ধরা পড়বার ভয় নেই, এমন অনেক মালতী আছে বাংলাদেশে, তারা সবাই সামান্য মেয়ে, তারা ফরাসি জার্মান জানে না, কাঁদতে জানে, কি করে জিতিয়ে দেবে? উচ্চ তোমার মন, তোমার লেখনী মহীয়সী, তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে, দুঃখের চরমে শকুন্তলার মতো, দয়া করো আমাকে, নেমে এসো আমার সমতলে, বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি, সে বর আমি পাব না, কিন্তু পায় যেন তোমার নায়িকা,
রাখো না কেন নরেশকে সাত বছর লঞ্জনে, বারে বারে ফেল করুক তার পরীক্ষায়, আদরে থাক আপন উপাসিকা মণ্ডলীতে। ইতিমধ্যে মালতী পাশ করুক এমএ কলকাতা বিশ্ববিদ্যালয়ে, গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে। কিন্তু ওইখানে যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক। হ্যাঁ, আমার দশা যাই হোক, খাটো করো না তোমার কল্পনা। তুমি তো কৃপণ নও বিধাতার মতো, মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে। সেখানে যারা জ্ঞানী, যারা বিদ্বান, যারা বীর, যারা কবি, যারা শিল্পী, যারা রাজা, দল বেঁধে আসুক ওর চারদিকে, জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে। শুধু বিদুষী বলে নয়, নারী বলে, ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে, ধরা পড়ুক তার রহস্য মুড়িহের দেশে নয়, যে দেশে আছে সমজদার, আছে দরদি, আছে ইংরেজ, জার্মান, ফরাসি। মালতীর সম্মানের জন্য সভা ডাকা হোক না, বড় বড় নামজাদার সভা, মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুষলধারে চাটু বাক্য, মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায়, ঢেউয়ের ওপর দিয়ে যেন পালের নৌকা। ওর চোখ দেখে হোড়া করছে কানাকানি, সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে। এইখানে জনান্তিকে বলে রাখি, সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে, বলতে হলো নিজের মুখেই। এখনো কোনো ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে। নরেশ এসে দাঁড়াক সেই কোণে, আর তার সেই অসামান্য মেয়ের দল, আর তারপরে তারপরে আমার নোটে সাক্ষী মুড়ল, স্বপ্ন আমার ফুরল। হায় রে সামান্য মেয়ে, হায় রে বিধাতার শক্তির অপব্যয়। দুটি বোন তারা হেসে যায় কেন, যায় যবে জল আনতে, দেখেছে কি তারা পথিক কোথায় দাঁড়িয়ে পথের প্রান্তে, ছায়ায় নিবিড় বনে যে আছে আঁধার কোণে, তারে যে কখন কটাক্ষে চায় কিছু তো পারিনি জানতে। দুটি বোন তারা হেসে যায় কেন, যায় যবে জল আনতে, দুটি বোন তারা করে কানাকানি, কিনা জানে জল্পনা, গুঞ্জন ধ্বনি দূর হতে শুনি কি গোপন মন্ত্রণা, আসি যবে এই খানি চাহি দুহি দুহা পানে, কাহারো মনের কোনো কথা তারা করেছে কি কল্পনা, গুঞ্জন ধ্বনি দূর হতে শুনি কি গোপন মন্ত্রণা, এইখানে এসে ঘট হতে কেন জল উঠে উচ্ছলি, চপল চক্ষে তরল তারকা কেন উঠে উচ্ছলি, যেতে যেতে নদী পথে দেখেছে কি কোনো মতে
কাছে কোথায় এক আকুলে হৃদয়, দুলে উঠে চঞ্চলি, এইখানে এসে ঘট হতে জল, কেন উঠে উচ্ছলি? দুটি বোন তারা হেসে যায় কেন, যায় যবে জল আনতে, বটের ছায়ায় কেহ কি তাদের, পড়েছে চোখের প্রান্তে, কৌতুকে কেন ধায়, সচকিত দ্রুত পায়, কলসি কাঁকুন ঝলকি ঝনকি ভোলায় রেদিক ভ্রান্তে, দুটি বোন তারা হেসে যায় কেন, যায় যবে জল আনতে। আমায় যদি মনটি দেবে, দিও দিও মন, মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ, খোলা আমারে দুয়ারে খানা, ভোলা আমারে প্রাণ, কখন যে কার আনাগোনা নৈক সাবধান, পথের ধারে বাড়ি আমার, থাকে গানের ঝোঁকে, বিদেশি সব পথিক এসে যেথা সেথাই ঢোকে, ভাঙে কতক হারায় কতক, যা আছে মোরে দামি, এমনি করে একে একে সর্বশান্ত আমি। আমায় যদি মনটি দেবে, দিও দিও মন, মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ, আমায় যদি মনটি দেবে, নিষেধ তাহে নাই, কিছুর তরে আমায় কিন্তু করো না কেউ দায়ী, ভুলে যদি শপথ করে বলি কিছু কবে, সেটা পালন না করি তো মাপ করিতেই হবে, ফাগুনে মাসে পূর্ণিমাতে যে নিয়মটা চলে, রাগ করো না চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে, কোনো দিন বা পূজার সাজি কুসুমে হয় ভরা, কোনো দিনে বা শূন্য থাকে মিথ্যা সে দোষ ধরা, আমায় যদি মনটি দেবে, নিষেধ তাহে নাই, কিছুর তরে আমায় কিন্তু করো না কেউ দায়ী, আমায় যদি মনটি দেবে, রাখিয়া যাও তবে, দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে, দুটি চক্ষে বাজবে তোমার নবরাগের বাঁশি, কণ্ঠে তোমার উচ্ছসিয়া উঠবে হাসি রাশি, প্রশ্ন যদি শুধাও কভু মুক্তি রাখি বুকে, মিথ্যা কোনো জবাব পেলে হেসো সকৌতুকে, যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও, আপনি যাহা এসে পড়ে তাহাই হেসে নিও, আমায় যদি মনটি দেবে, রাখিয়া যাও তবে, দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে। আমি একাকিনী যবে চলি রাজপথে, নব অভিসার সাজে নিশীথে নীরব নিখিল ভুবন, নাগাহে বিহগ না চলে পবন, মৌন সকল পৌর ভবন সুপ্ত নগর মাঝে, শুধু আমার নূপুর আমারই চরণে বিমরি বিমরি বাজে, অধীর মুখর শুনি আসে স্বর, পদে পদে মরি লাজে, আমি চরণ শব্দ শুনিব বলিয়া বসি বাতায় অনক আছে, অনিমেষ তারা নিবিড় নিশায় লহরীর লেশ নাহি যমুনায়, জনহীন পথে আঁধারে মিশায় পাতাটি কাঁপে না গাছে, শুধু আমারই উড়সে আমারই হৃদয় উলসি বিলসি নাচে, উতলা পাগল করে কলরোল বাঁধন টুটিলে বাঁচে, আমি কুসুম শয়নে মিলাই সরমে মধুর মিলন রাতি, স্তব্ধ যামিনী ঢাকে চারিধার, নির্বাণ দ্বীপ রুদ্ধ দুয়ার, শ্রাবণ গগন করে হাহাকার, তিমির শয়ন পাতি শুধু আমার মানিক আমারই বক্ষে, জ্বালায় রেখেছে বাতি কোথায় লুকায় কেমনে নিবায়, নীলাজ ভূষণ ভাতি,
আমি আমার গোপন মরমের কথা রেখেছি মরম তলে, মলয় কহিছে আপন কাহিনী, কোকিল গাহিছে আপন রাগিনী, নদী বহি চলে কাঁদি একাকিনী, আপনার কলকলে শুধু আমার কোলের আমারই বীণাটি গীত ঝংকার ছলে, যে কথা যখন করিব গোপন সে কথা তখনই বলে। আমায় অমনি খুশি করে রাখো কিছুই না দিয়ে, শুধু তোমার বাহুর ডোরে বাহু বাঁধিয়ে, এমনি ধূসর মাঠের পারে এমনি সাঁঝের অন্ধকারে, বাজাও আমার প্রাণের তারে গভীর ঘা দিয়ে, আমায় অমনি রাখো বন্দি করে কিছুই না দিয়ে। আমি আপনাকে আজ বিছিয়ে দেব কিছুই না করি, দুহাতে মেলে দিয়ে তোমার চরণে পাকড়ি, আষাঢ় রাতের সভায় তব কোনো কথাই নাহি কব, বুক দিয়ে সব চেপে লব নিখিল আকরি, আমি রাতের সাথে মিশিয়ে রব কিছুই না করি। আজ বাদলা হাওয়ায় কোথারে জুঁই গন্ধে মেতেছে, রিক্ত তারার মালাকে আজ লুকিয়ে গেঁথেছে, আজ নীরব অভিসারে কে চলেছে আকাশ পারে, কে আজ এই অন্ধকারে শয়ন পেতেছে। আজ বাদলা হাওয়ায় জুঁই আপনার গন্ধে মেতেছে, ওগো আজকে আমি সুখে রব কিছুই না নিয়ে, আপন হতে আপন মনে সুধা ছানিয়ে, বনে হতে বনান্তরে ঘনধারায় বৃষ্টি ঝরে, নিদ্রাবিহীন নয়ন পরে স্বপ্ন বানিয়ে, ওগো আজকে পরাণ ভরে লব কিছুই না নিয়ে। নদী ভরা কুলে কুলে খেতে ভরা ধান, আমি ভাবিতেছি বসে কি কাহিব গান, কেতকি জলের ধারে ফুটিয়াছে ঝোপে ঝাড়ে, নিরাকুল ফুলো ভারে বকুল বাগান, কানায় কানায় পূর্ণ আমার পরাণ, ঝিলিমিলি করে পাতা ঝিকিমিকি আলো, আমি ভাবিতেছি কার আঁখি দুটি কালো, কদম্ব গাছের সার চিকন পল্লবে তার, গন্ধে ভরা অন্ধকার হয়েছে ঘোরালো, কারে পলিবারে চাহি কারে বাসি ভালো, অম্লান উজ্জ্বল দিন বৃষ্টি অবসান, আমি ভাবিতেছি আজি কি কাহিব গান, মেঘখণ্ড থরে থরে উদাস বাতাস ভরে, নানা ঠাঁই ঘুরে মরে হতাশ সমান, সাধ যায় আপনারে করি শতখান, দিবস অবশ যেন হয়েছে আলসে, আমি ভাবি আর কেহ কি ভাবিছে বসে, তরু শাখে হেলা ফেলা কামিনী ফুলেরও মেলা, থেকে থেকে সারা বেলা পরে খসে খসে, কি মাসে বাজিছে সদা প্রভাতে প্রদোষে, পাখির প্রমোদ গানে পূর্ণ বনস্থল, আমি ভাবিতেছি চোখে কেন আসে জল, দোয়েল দুলায়ে শাখা গাহিছে অমৃত মাখা, নিভৃত পাতায় ঢাকা কপত যুগল, আমারে সকলে মিলে করেছে বিকল। প্রভু
তুমি পূজনীয়, আমার কি জাত জানো তাহে জীবননাথ, তবুও সবার দাড়ি ঠেলে কেন এলে, কোন দুঃখে আমার সম্মুখে ভরা ঘট লয়ে কাখে, মাঠের পথের বাঁকে বাঁকে তীব্র দীপ্রহরে আসিতেছিলাম ধে আপনার ঘরে, চাহিলে তৃষ্ণারও বাড়ি, আমি হীন নারী তোমারে করিব হেও, সে কি মোর শ্রেয়। ঘটখানি নামাইয়া চরণে প্রণাম করে কহিলাম অপরাধী করিও না মোরে, শুনিয়া আমার মুখে তুলিলে নয়নে বিশ্বজয়ী, হাসিয়া কহিলে হে মৃন্ময়ী পুণ্য যথা মৃত্তিকার, এই বসুন্ধরা শ্যামল কান্তিতে ভরা, সেই মতো তুমি লক্ষ্মীর আসন তার কমল চরণ আছো তুমি, সুন্দরের কোনো জাত নাই মুক্ত সে সদাই, তাহারে অরুণ রাঙা উষা পরায় আপন ভূষা, তারাময়ী রাতি দেয় তার বড়মাল্য গাঁথি, মোর কথা শোনো শতদল পঙ্কজের জাতি নেই কোনো, যার মাঝে প্রকাশিল স্বর্গের নির্মল অভিরুচি সেও কি অশুচি, বিধাতা প্রসন্ন জেথা আপনার হাতের সৃষ্টিতে নিত্য তার অভিষেক নিখিলের আশিস বৃষ্টিতে, জলভরা মেঘ স্বরে এই কথা বলে তুমি গেলে চলে, তার পর হতে এ ভঙ্গুর পাত্রখানি প্রতিদিন উষার আলোতে নানা বর্ণে আঁকে, নানা চিত্ররেখা দিয়ে মাটি তার গাঁথি, হে মহান নেমে এসে তুমি যারে করেছ গ্রহণ, সৌন্দর্যের অর্ঘ্য তার তোমা পানে করুক বহন।